আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আয়েশা জায়েশাস কিচেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির বিস্কুট পিঠা। মাত্র 1 কাপ সুজি আর একটি ডিম দিয়ে এই বিস্কিটটা তৈরি করে নেওয়া যাবে কোনো রকম বেকিংয়ের ঝামেলা ছাড়াই। একেবারে বেকারি স্টাইলে বিস্কিটটা কিন্তু তৈরি করা যায়। বিকালে চায়ের সাথে পরিবেশন করলে কিন্তু খেতে দারুণ লাগবে। আবার একটু বেশি পরিমাণে তৈরি করে এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই বিস্কিটটা বানানোর জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এরপর এর সঙ্গে যোগ করে দিব একটি ডিম। আমি এখানে 1 কাপ সুজির জন্য একটি ডিম ব্যবহার করেছি। আপনারা যদি বিস্কিটটা বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু এর ডাবল পরিমাণে উপাদান ব্যবহার করতে হবে। তারপর এর সাথে যোগ করে দিব 1/2 কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে পাউডার সুগারটাও ব্যবহার করতে পারেন। আর যদি এমনি সুগারটা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে পরবর্তীতে গলিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে ময়দা, চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এবার যোগ করে দেব 1 চিমটি পরিমাণে লবণ। মিষ্টি খাবারে লবণ ব্যবহার করলে এর মিষ্টিটা ব্যালেন্স হয়। আপনারা যদি অপছন্দ করেন তবে স্কিপ করতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে উপাদানগুলো মিশিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নেব। যেহেতু খুব সফট একটা ময়েস্ট ডো তৈরি করতে হবে এবং চিনিটা খুব ভালোভাবে গলে যেতে হবে, এজন্যই আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করতে আমি কিন্তু পানি বা অন্য কোনো উপাদান ব্যবহার করিনি। 1 কাপ সুজির জন্য জাস্ট একটা ডিম দিয়েই কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক 10 মিনিট পর ডোটাতে হাত দিয়ে যখন এভাবে ট্যাপ করলে দেখবেন হাতে কোনো প্রকারের ডো উঠে আসছে না, তাহলে কিন্তু বুঝতে হবে যে ডোটা পারফেক্ট হয়েছে। এবার একটি চামচ দিয়ে মেপে মেপে ডোটাকে বিস্কিটের শেপ দিয়ে দিব। এতে করে সবগুলো বিস্কিট কিন্তু একই সমান হবে। প্রথমে হাতে একটু ঘি মেখে নিয়ে তারপরে কিন্তু বিস্কিটটা তৈরি করে নিতে হবে। এবার হাতের তালুতে খুব সুন্দরভাবে গোল করে করে কিন্তু বিস্কিটের শেপটা দিয়ে নিব। এবার একটি চামচের পিছনের স্টিক দিয়ে এভাবে সমান্তরালভাবে দাগ কেটে নিলে কিন্তু বিস্কিটের শেপটা এসে যাবে। এভাবে সবগুলো ডো বিস্কিটের শেপে বানিয়ে নিব। বানিয়ে নিয়ে সাথে সাথেই আমি বিস্কিটগুলো ভাজতে চলে যাব। এজন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যথেষ্ট পরিমাণে গরম হয়ে আসলে তারপরে বিস্কিটটা দিয়ে দিচ্ছি। প্রথমে যখন বিস্কিটগুলো দেওয়া হবে তখন কিন্তু চুলার হিটটা হাই ফ্লেমে রাখতে হবে। এ পর্যায়ে যদি চুলার হিটটা লো ফ্লেমে রাখা হয় তাহলে কিন্তু বিস্কিটগুলো নরম হয়ে ভেঙে যাবে। এর জন্য প্রথমে একটু হাই হিটে রাখতে হবে। তারপরে বিস্কিটটা একটু শক্ত হয়ে এক পাশ উল্টিয়ে দেওয়ার পরে চুলার হিটটা একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে হালকা ব্রাউন করে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে আসলে উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটটা ভেজে নিতে হবে। এতে করে সব দিকে একই কালার আসবে। বিস্কিটগুলো ভাজতে বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট কিন্তু যথেষ্ট। এই পর্যায়ে তেল ঝরিয়ে সবগুলো বিস্কিট উঠিয়ে নিব। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল এই টি টাইম বিস্কিটটা। চা হওয়ার আগেই কিন্তু বিস্কিট একেবারে রেডি হয়ে যাবে। দেখতেই পেলেন কতটা সহজ এই বিস্কিটটা তৈরি করা, আর খেতেও কিন্তু খুবই মজা। আমি একটা বিস্কিট ভেঙে আপনাদের দেখাচ্ছি। আশা করছি দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। ক্রিস্পি এবং বেকারিগুলোর বিস্কিটের মতোই কিন্তু স্বাদটা এসেছে। আর এই বিস্কিটটা কিন্তু কোনো রকম তেল শুষে নেয়নি। এয়ারটাইট বক্সে ভরে নিশ্চিন্তে 1 থেকে 2 সপ্তাহ কিন্তু বিস্কিটটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি আমার আজকের এই সিম্পল এবং সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
তো আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। আপনার ভালো লাগা সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। আমাকে কিছু বলার থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আমাকে উৎসাহ দিতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।